আজকে আমি চলে এসেছি হিচকি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। একজন আমাকে কন্টিনিউ প্রতিটা ভিডিওতে রিকোয়েস্ট করছে যে ম্যাম হিচকি চ্যালেঞ্জ করুন কোনো স্পাইসি খাবার দিয়ে। তো সেই জন্য আজকে আমি হিচকি চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর আজকে সেই জন্য বানিয়ে নিয়েছি আমি পাস্তা। হিচকি আসার জন্য পুরো মশলাদার, পুরো স্পাইসি, ভালো মতন ঝাল দিয়েছি পাস্তাতে। আর যদি তারপরেও আমার হিচকি না আসে সেই জন্য নিয়ে নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, মানে হারি মির্চ। ওকে, দেখতে পাচ্ছ? দাঁড়া দেখিয়ে দে। এই দেখো কতগুলো কাঁচা লঙ্কা। যদি আমার হিচকি প্রপার হিচকি না আসে সেই জন্য এগুলো নিয়ে নিয়েছি। আর মাঝে আমি কিন্তু একদম জল খাবো না, মানে আমাকে রিকোয়েস্ট করা আছে একদম জল খাবো না, কন্টিনিউ হিচকি আনতে হবে। তো নর্মালি আমি লঙ্কা খাই না, আমার ভীষণ মানে একটুখানি ঝাল আমার খুব অসুবিধা হয়, কিন্তু আজকে তোমাদের রিকোয়েস্ট তো ফুলফিল করতেই হবে। খুব সুন্দর একটা রিকোয়েস্ট। তো চলো আজকে হিচকি চ্যালেঞ্জ শুরু করছি। অলরেডি এত স্পাইসি খাবার দেখে আর জল না খেয়ে অলরেডি আমার গলা শুকিয়ে যাচ্ছে। হিচকি তো আসবেই মনে হচ্ছে। তো চলো বেশি বকবক না করে হিচকি চ্যালেঞ্জ শুরু করে দেওয়া যাক উইথ পাস্তা। ওকে, চলো স্টার্ট করলাম। একটু বেশি করে খেতে হবে মনে হয়। চোখে জল চলে আসছে ঝালে। একটু বেশি করে খেতে হবে যাতে গলায় আটকায়, তাহলে না হিচকি আসবে, নাহলে তো আসবে না। ধ্যান দিয়ে খাচ্ছি তো তাই জন্য মনে হচ্ছে হিচকি আসছে না, কিন্তু আসবে। ঝালটা ভালো মতো লেগে গেছে।
नहीं हो रहा है। मुझे पानी पीना है और मुझसे और नहीं हो रहा है, আমি আর পাচ্ছি না। एक मिनट। इतनी এত ঝাল, আমার কান মান সব জ্বলছে। দুটো লঙ্কা শেষ করে দিয়েছি, আর এই লঙ্কাটা খুব ঝাল ছিল। এই লঙ্কাটা খুব ঝাল ছিল, আমার নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে, কান জ্বালা দিয়েছে, মানে কান দিয়ে আগুন বেরোচ্ছে, এত ঝাল। তো আমার হিচকি চ্যালেঞ্জ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করতে একদম ভুলবে না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবে। ওকে, ততক্ষণের জন্য টাটা।